আসসালামু আলাইকুম AtoZ ব্যাগ রিপেয়ার থেকে আমি মোহাম্মদ তুষার। এইটা ব্র্যান্ডের লাগে, যেটা বাহির থেকে আসা, ইউরোপ থেকে নিয়ে আসা। এইটা সমস্যা ছিল, এই যে এখানে যে পয়েন্টগুলো দেখতেছেন লকের পয়েন্ট, এই পয়েন্টের এই মাথা ভেঙে গেছিলো, তো এটাকে রিপেয়ার করে দিছি। আবার অনেকের দেখবেন এরকম মাথা ভেঙে যায়, এটা দস্তার থাকে, আমরা কিন্তু এটাকে পিতলেরও বানায় দিই ঢালাই দিয়ে। যাদের এরকম লাগেজগুলো, এগুলো কিন্তু ডিফারেন্ট লাগেজ, বাজারে অনেক ধরনের লাগেজ আছে, ওগুলোর মডেল কাছাকাছি মিলে, এই মডেলগুলো কিন্তু একটু ডিফারেন্ট, খেয়াল করে দেখবেন এই মডেলগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। আপনাদের প্রতিটা লাগেজের ভিডিও দেখাই, কারণ এক একটা লাগেজ কিন্তু এক এক ধরনের মডেল, কিন্তু চায়নারা হাজারো লাখো মডেল বানিয়ে থাকে। তো এই কারণে আপনাদের ভিডিওগুলো দেওয়া, যে এক এক লাগেজের এক এক ধরনের কাজ। যাদের এরকম লাগেজগুলো রিপেয়ার করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ঢাকার যে কোনো জায়গায় হোম সার্ভিস দিয়ে থাকি, বা আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট 324 নম্বর দোকান। ভিডিওটি ভালো